তুমি চলে যাওয়ার পর আমি অনেক চেষ্টা করেছি তোমার মায়া থেকে বেরিয়ে আসতে, কিন্তু আমি পারিনি। প্রতিবার আমি ব্যর্থ হয়েছি তোমার মায়ার কাছে। মনকে অনেক বোঝাতে চেয়েছি যে যে ছেড়ে গেছে তাকে ভেবে কেন দিনগুলো নষ্ট করিস, কিন্তু আমি ব্যর্থ হয়েছি মনের কাছে। আমি কিছুতেই তাকে বোঝাতে পারি না তুমি আমার হবে না, তুমি আমারও নও, তুমি এখন অন্য কারো। মনের সাথে শোকের স্পর্শটাও যেন খুব গভীর। তাই তো তোমার কথা মনে হলে তোমাকে ভেবে সে কাঁদতে থাকে। কিছুতেই তাকে থামানো যায় না। নিজের ঠোঁটে চেপে চোখ দুটোর দৃষ্টি সম্পূর্ণ মেলে দিয়ে চোখের আয়তন বড় করার চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি। তবুও চোখের জল আটকাতে পারিনি, সে তোমার নামেই ঝরে পড়েছে। মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, আমার নিজের দেহ, অথচ আমার কোনো ভারণ সে শুনে না। না শুনে আমার মন, না শুনে দুনয়ন। নিজেকে খুব শূন্য শূন্য মনে হয়। খাঁচা থেকে পাখি উড়ে গেলে শূন্য খাঁচাটা যেমন থাকে, ঠিক তেমনি বেঁচে আছি আমি আর শূন্য দেহ নেই। যতবার আমি দূরত্ব বাড়িয়েছি ততবার আমি আরো বেশি কষ্ট পেয়েছি। ভেবেছিলাম চোখের আড়াল হলে হয়তোবা মনের আড়াল করা যাবে, কিন্তু না, আমি পারিনি। আরো অনেক বেশি যন্ত্রণা অনুভব করেছি বুকের মাঝে। মন শুধু বলে উঠে, দূরত্ব না বাড়লে অন্তত তার মায়া মুখটা একবার হলেও দেখা যেত, মনে প্রশান্তি পেত। তোমার মায়ায় এতটাই ডুবে গেছে যে তুমি অন্য কারো হয়ে যাওয়ার পরও তোমাকে আমি ভুলতে পারছি না। আমি পারছি না তোমার খুব কাছে যেতে, পারছি না একটু দূরেও যেতে। এমন এক দোটানার ভিতর পড়ে আছি, না পারছি ঠিক মতো বাঁচতে, না পারছি মরতে। খুব বেশি কষ্ট হয় আমার, জানি তুমি বুঝবে না। তাই আমার আজকাল মনে হয় তোমাকে ভালোবাসতে আমি ব্যর্থ হয়েছি তোমাকে স্বপ্ন দেখাতে। তোমার হাতটা ধরে রাখতেও আমি ব্যর্থ হয়েছি। তুমি পাশে না থাকলেও আমার মন, আমার চোখ, আমার ভাবনা, এসব কিছুতেই চলে আজকাল তোমার রাজত্ব। আমি শুধু দেহ নামের আমার এই শূন্য খাঁচা নিয়ে না বাঁচার মতো বেঁচে আছি। আমি ব্যর্থ হয়েছি তোমার মায়ের কাছে। আমি ব্যর্থ হয়েছি তোমার ভালোবেসে। আমি ব্যর্থ হয়েছি তোমায় ভালোবেসে।